আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর এস ইঞ্জিনিয়ার্স ফ্যামিলিতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা ডাক্ট ফেব্রিকেশন করি। এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের একটা টিডিএফ ফ্লান্স মেশিন। এই মেশিনের মাধ্যমে অটোমেটিক ফ্লান্সটা তৈরি হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, ওই জায়গায় থেকে একটা সোজা প্লেন একটা ডাক্ট ঢুকিয়ে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, ডাক্টের মাথাটা আমাদের লেবাররা ঢুকিয়ে দিচ্ছে এখান থেকে, আর এই পাশ থেকে একটা ফ্লান্স অটোমেটিক হয়ে যাচ্ছে। এটাকে আমরা বলি টিডিএফ ফ্লান্স মেশিন। আসলে এই মেশিনটা সবার কাছে থাকে না, যারা বড় বড় কন্ট্রাক্টররা তারাই শুধুমাত্র এই মেশিনটা কিনতে পারে, কারণ এই একটা মেশিনের দাম মার্কেটে প্রায় 20 থেকে 30 লক্ষ টাকা। তো যাই হোক, এই যে দেখেন আমাদের যে এই ওয়ার্কাররা যারা ডাক্টের টেকনিশিয়ান, তারা করতেছে কি, ডাক্টটা মেজারমেন্ট অনুযায়ী শীটটা কেটে নিচ্ছে। সেই মেজারমেন্ট অনুযায়ী আপনারা যে ড্রয়িং দেখে দেখে তারা সেই কোন সাইজের ডাক্টের প্রয়োজন হবে সেইভাবে তারা ডাক্টগুলো কেটে নিচ্ছে, শিটগুলা শিটের রুল থেকে। তারপরে সেই অনুযায়ী আমাদের ডাক্টগুলো তৈরি করা হবে। তারপরে দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখবেন যে ডাক শীটের ভিতরে এক টাইপের ভাঁজ থাকে, কারণ লম্বা যদি শীটটা শুধুমাত্র থাকে, সেই শীটটা আসলে স্ট্রেংথ হবে না, মানে শক্ত হবে না, হেলে ঢলে যাবে এরকম জন্য। এই জন্য একটা শীটের ভিতরে রোলিং করা হয় যাতে ডাকটা শক্তপোক্ত হয়। এই যে দেখতে পাচ্ছেন, ওই যে ভিতরে একটা চাকার মতো দেখা যাচ্ছে, একদিক দিয়ে ডাকটা ঢুকিয়ে দেয়, আরেক দিক দিয়ে ডাকটা বের হয়। এইভাবে আমাদের শীটের ভিতরে রোলিং করা হয় যাতে ডাক্টিং করার পরে যাতে টেপ না খায়। বুঝতে পারছেন আশা করি সবাই। তো এই যে দেখেন, এখানে আমাদের এক ভাই এখানে দিয়েছে, আর অন্য দিক দিয়ে ডাক্তার বের হচ্ছে। এতে হয় কি, ওখানে আমাদের একটা প্রিমিয়াম বক্সের মতো কি জানি বলে, এটা যাই হোক, একটা লম্বা একটা থাকে, ওর ভিতরে একটা নিচের দিকে মানে আমাদের একটা রোলিং হয়ে যায়। এইভাবে হয় কি, ডাকটা অনেক শক্তপোক্ত হয়ে যায়। তো এইভাবেই এই মেশিনটার কাজ হচ্ছে এটা। আর এখানে যে অলরেডি দেখতে পাচ্ছেন যে আমাদের দুই পাশ দিয়ে ফ্লান্সগুলো করে ফেলছে। এখন এই ডাকগুলো ওরা জয়েন দিবে, জয়েন দিয়ে একটা ডাক্টের আকার ধারণ করবে। এই এক একটা সাইড এক একভাবে ওরা তৈরি করে নিয়েছে। এখন এটা জয়েন দিবে, জয়েন দেওয়ার পরে এই যে দেখেন আমাদের পূর্ণাঙ্গ কমপ্লিট ডাকগুলো, ওই ডাকগুলোই কিন্তু আসলে এরকম, কারণ এখন শুধু সেম সাইজের যে ডাকগুলো, এই ডাকগুলো এখানে তৈরি করা হচ্ছে। যে ওখানে যে ডাকগুলো দেখতেছেন, এর ফিনিশ প্রোডাক্ট হচ্ছে এটা। এর উপরে ইনসুলেশন লাগানি হবে, তারপরে ফ্লোরে হ্যাঙ্গিং করা হবে। তো দেখতেছেন আমরা প্রোডাকশন বাড়ানোর জন্য আমরা একই সাইজের ডাকগুলো একবারে করে নিই। তো এখন চলে যাব আপনাদের নিয়ে উপরের ফ্লোরে, যেখানে আমরা ডাকগুলো হ্যাঙ্গিং করছি। তো আমরা লিফট থেকে নামলাম, তো এই যে দেখি, ও সরি ভাই, এখানে আমরা ভুল রাস্তায় আসছি। আসলে আমরা অন্য দিক দিয়ে যাব, এই মানে কয়েকটা লিফট, তো আমরা এখান থেকে বন্ধ করে অন্য দিক দিয়ে যাবো। এই যে দেখছেন, এই যে ফ্লোরে এসে গেছে, এখানে দেখেন, এই যে দেখেন ডাক্টিংগুলো হ্যাঙ্গিং করা হয়েছে, এবং কি এর উপরে নাইটেল রাবার ইনসুলেশন করা হয়েছে। এটা একটা এফসিউ থেকে আমাদের এটা একটা করিডোর, এই করিডোরটাকে ঠান্ডা করা হবে। প্লাস ওই পাশ থেকে আরেকটা ডাক্ট দেখেন, এই যে এই পাশে এই যে আসতেছেন, এই যে ডাক্ট শুরু হয়ে গেল। এই ডাক্টটা হচ্ছে আমাদের করিডোরকে ফ্রেশ এয়ার সাপ্লাই দেওয়ার জন্য। তো এই যে ফ্রেশ এয়ারটা সামনে, এই যে এই পাইপগুলো দেখতেছেন, এটা হচ্ছে আসলে চিল ওয়াটার পাইপ। আমাদের এগুলো এখনও ইনসুলেশন করা হয়নি। তো এই যে আশা করি মোটামুটি দেখাতে পারছি। আসসালামু আলাইকুম।